এই রয়েছে ছুরি আর আমার ফ্লিপকার্ট থেকে আসা ফ্লিপকার্টের প্যাকেজ রিয়েলমি 2 এর। তো চলুন কথা না বাড়িয়ে রিয়েলমি 2 এর বক্স ফটাফট খুলে নেওয়া যাক। হলো বিল, এটা আমার নিয়েছিল 10,095 টাকা, 10 টাকা বক্স। এটাও ফটাফট খোলা যাক প্যাকেজটাকে। এই হলো মেন বক্স আমাদের। নিচে রিয়েলমির ব্র্যান্ডিং রয়েছে, লালের উপর রেড আর ব্ল্যাক রয়েছে, আর হোয়াইটের উপর 2 দিয়ে রিয়েলমি 2। এই হলো রিয়েলমি 2 এর ব্র্যান্ডিং। আর এদিকে রয়েছে পিছন দিকে বারকোড, আর এখানে রয়েছে মেড ইন ইন্ডিয়া, খুব ভালো ব্যাপার। আর কালার ডায়মন্ড ব্ল্যাক, ইন্ডিয়াতে তৈরি হয়েছে রিয়েলমি 2, বেশ ভালোই ব্যাপার, ওই জন্য কস্ট একটু কম রয়েছে। তো চলুন এটাও ফটাফট কেটে ফেলা যাক, আস্তে আস্তে কাটা যাক। চলুন বক্সকে ওপেন করা যাক। এ হলো রিয়েলমি ফেসবুক টুইটার ফলো করার জন্য। এটি হলো সিম ইজেক্টার টুল, আর এর মধ্যে রয়েছে কেস, বা বেশ ভালো মজবুত রয়েছে, হাতের মধ্যে নিয়ে বেশ ভালোই লাগছে। আর এদিকে রয়েছে কুইক গাইড রিয়েলমি 2 এর। তো এই কুইক গাইডগুলো আমাদের আপাতত প্রয়োজন নেই, কেননা আমরা একটু আধটু জানি, তো সেই কারণে এগুলোকে সাইডে রাখা যাক। চলুন এটাকেও রাখা যাক, ঠিক আছে, কেসটাকেও রাখা যাক। আর এই হলো বক্স, বক্সের ভিতরে কি কি রয়েছে দেখা যাক। ফোন, এই হলো ব্ল্যাক কালারের ফোন, এটাও খুলবো। তার আগে বক্সের ভিতরে কি কি কন্টেন্ট আছে সেদিকে ধ্যান দেবো, তার জন্য ফোনকে রাখা যাক। এই হলো ওপোর চার্জার, রিয়েলমি 2 না, আপনারা যেরকমই দেখেছেন ওপোর চার্জার ঠিক তেমনই ওপোর চার্জার। মাইক্রো ইউএসবি পোর্ট রয়েছে, আর এটা 5 ভোল্ট, এটা একটা নর্মাল চার্জার, 5 ভোল্ট 3 ভোল্ট। তো এটা খুব তাড়াতাড়ি চার্জ হবে না, বুঝতেই পারছেন, ঠিক আছে। তো এটাকেও সাইডে রাখা যাক। আর বক্সের মধ্যে রয়েছে এই হলো কেবল। চলুন কেবলটাকে ফটাফট দেখে নেওয়া যাক। এটা নর্মাল কেবল, ইউএসবি সি নয়, এটা মাইক্রো ইউএসবি চার্জার, যাই হোক। তো এবার আমাদের আসল জিনিস ফোনটার উপর ধ্যান দেওয়া দরকার। তো এই হলো ফোন। তো ফোন ব্ল্যাক ডায়মন্ড শেপে রয়েছে, ফোনটা দেখতে খুবই সুন্দর। আর এদিকে রয়েছে কিছু বারকোড, এগুলোকেও তুলে দেওয়া যাক আস্তে। এই হলো রিয়েলমি 2 ফোন, দেখে খুব দারুণ লাগছে, আর কি বলবো, হাতে নিয়ে একটু প্রিমিয়াম ফিল মনে হচ্ছে। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে, ডুয়েল ইয়ার ক্যামেরা রয়েছে, প্লাস লাইট রয়েছে পেছনে। রিয়েলমি 2 এর ব্র্যান্ডিং দেখতেই পাচ্ছেন, একদম চমকাচ্ছে ফাটাফাট। তো চলুন ফোনটাকে ফাটাফাট সেট আপ করা যাক। তো ফার্স্ট বুটের সেট আপ হচ্ছে।
তো আমাদের ফোন সেটআপ কমপ্লিট। এই হলো কালারওয়েস। কালারওয়েস খারাপ না, কালারওয়েস বেশ ভালো ইউআই। আর এই রিয়েলমির বক্স। তো ফাটাফাট একটা ফটো তোলা যাক। আর এই হলো ফোন। তো দেখে খুব ভালো লাগছে, খুব প্রিমিয়াম ফিল। আর এখানে রয়েছে ইউএসবি, মাইক্রো ইউএসবি সি টাইপ পোর্ট। আর এদিকে রয়েছে নয়েজ ক্যান্সেলেশন মাইক আর হেডফোন জ্যাক। আর এদিকে রয়েছে পাওয়ার আনলক বাটন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার। ফোন খুবই দারুণ লাগছে ব্ল্যাক ডায়মন্ডে। রেড হলে আরও ভালো লাগতো, যাই হোক রেডটা পাইনি, সেই কারণে এটাই অর্ডার করা রয়েছে। আর এর ফিঙ্গারপ্রিন্ট টেস্ট করা যাক। তো দেখুন, ফিঙ্গার দিতেই মাত্র খুলে যাচ্ছে। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার হেভি ফাস্ট, দেখুন টাচ করার সঙ্গে সঙ্গেই খুলে যাচ্ছে, কয়েক মিলি সেকেন্ডের মধ্যেই খুলে যাচ্ছে। দেখুন হেভি ফাস্ট রয়েছে। তো ফিঙ্গারপ্রিন্ট সেন্সার নিয়ে কোনো কথাই হবে না, সুপার ফাস্ট বলতে পারি, আঙুল টাচ করতেই খুলে যাচ্ছে। আর ফোন আর এই লুক পুরো অসম লুক রয়েছে, পুরো ক্লিয়ার করা লুক দেখতেই পাচ্ছেন। আর হেভি পাতলাও রয়েছে ফোনটা, আপনাদেরকে অবশ্যই পছন্দ হবে। সাইড বাই সাইড দেখাচ্ছি, দেখে নিন কেমন চমকাচ্ছে লাইটে। আর এই হলো ক্যামেরা স্যাম্পেল। যে ভিডিওটা রেকর্ড হচ্ছে আপনারা দেখছেন রিয়েলমি 2 থেকে। তো এর ইমেজ স্টেবিলাইজেশান কেমন আছে দেখতেই পাচ্ছেন। তো খুবই স্লোলি হাঁটছি রাস্তা দিয়ে, একটু জোরে হাঁটছি, স্পিড বাড়াচ্ছি, কেমন লাগে দেখুন। রিয়ার ক্যামেরা দিয়ে রেকর্ড হচ্ছে এখন। ইমেজ স্টেবিলাইজেশান কেমন আপনারা জানাবেন। এখন যেটা রেকর্ড হচ্ছে ফ্রন্ট ক্যামেরা দিয়ে রিয়েলমি 2 এর 720 fps। তো দেখতেই পাচ্ছেন ইমেজ স্টেবিলাইজেশনের খুব একটা ভালো না, যাই হোক। আর এটা দিয়ে ব্লক করা যাবে কিনা, হ্যাঁ করা যাবে যদি সেলফি স্টিক থাকে হাতে, কোনো গম্বেল টাইপের কিছু থাকে, তো মোটামুটি কাজ চলে যাবে। এই রিয়েলমি 2 এর ভিডিও স্যাম্পেল, আশা করছি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।